হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। নিশ্চয় সকলে ভালো আছেন। বন্ধুরা, এখন আছি আমি খুলনার দৌলতপুরের দক্ষিণ দেয়ানার এই মাঠে। বন্ধুরা, এই সৌন্দর্য আমি অনেক আগে উপভোগ করেছি, তো আপনাদের তাই দেখাতে চলে আসলাম। বন্ধুরা, যেভাবে আবাসিক প্রকল্পগুলো তৈরি হচ্ছে সেভাবে আর হয়তো এই সৌন্দর্য নাও থাকতে পারে, তাই আপনাদের দেখার সুযোগ করে দিলাম। বন্ধুরা, গ্রামের সবুজ মাঠের মাঝে অকৃত্রিম উদারতা মেশানো আছে, তাই তো সবুজ মাঠ এত কাছে টানে। গ্রামের সবুজ মাঠ আমার প্রাণের ছোঁয়া। যখনই সময় পাই বন্ধুরা ছুটে চলে যায় সবুজ শ্যামল মাঠ প্রান্তরে। তাই তো সবুজ বাংলার সন্ধানে আপনাদের সাথে নিয়ে গিয়ে যেতে চাই।
বন্ধুরা, খুলনার দৌলতপুরের দক্ষিণ দেয়ানার এই মাঠে বন্ধুরা সুন্দর একটি সেতু আছে। আপনারা এই সেতুর উপর থেকে এই মাঠের দৃশ্য উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, আমার সাথে এতক্ষণ থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম।